এটা হচ্ছে যে হাইড্রোফোনিক গ্রাস বলি আমরা, যেটা তৈরি করতে আমাদের গমের বীজ লাগে। গমের বীজের সাথে শুধু পানি লাগে, এখানে কোনো ধরনের কেমিক্যাল বা মাটি ইউজ করা হয় না। তো আপনি জানেন যে আমাদের হাওর অঞ্চলে যে এখানে আমরা কাজ করি, এখানে যে বাড়িগুলা বা হাটিগুলা, যেটারে আমরা হাটি বলি, এখানে পাড়াগুলারে হাটি হিসাবে করে ওইগুলো স্ক্যাটার থাকে এবং তাদের জায়গা থাকে না। যে ঘাস প্রোডাকশনের জন্য আমরা ট্রেডিশনালি যেগুলা জমিতে ঘাস চাষ করি, তাদের ওইরকম জমি থাকে না। তো আমরা যদি ওই রকম হাইড্রোফোনিকে করতে পারি, তাহলে তার অল্প জায়গাতে সে তার ঘরের ভিতরেই তার যে লাইভ স্টক যেটা তার করে পালন করে, গরু পালে, তার জন্য একটা খাদ্যের সংস্থান সে করতে পারে। কাঁচা ঘাসের, বিশেষ করে কাঁচা ঘাসের খুব ক্রাইসিস থাকে এখানে, বিশেষ করে বর্ষাকালে।